আমরা আপনাদের দেখাচ্ছি এটা সুন্দর কালো গরু, এবং সেই গরু কত সুন্দর ঘাস খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, উপলব্ধি করতে পাচ্ছেন। আমরা সেই ভিডিওটা ধারণ করছি। এটা সত্যি মনোরম পরিবেশ, আমাদের ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসলে মনকে প্রফুল্ল রাখার জন্য, মনকে ফুরফুরে রাখার জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওগুলো আমরা করি। আমার মনে হয় অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ প্রাকৃতিক পরিবেশ, এরকম খোলামেলা পরিবেশ কার না ভালো লাগে? অনেকেরই ভালো লাগে, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ সবার মন পরিবেশ একরকম না। সুন্দর একটা দৃশ্য আমরা আপনাদের দেখাতে পাচ্ছি। নদী প্রান্ত যেখানেই যাবেন এটার শেষ নেই। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। এটা শেষ প্রান্ত খুঁজে পাবেন না আপনারা। চলছে চলছে, শুধু উপরে আকাশ দেখা যাচ্ছে, এটার শেষ পাওয়া যাচ্ছে না। আমরা এই কালো গরুকে আপনাদের দেখাচ্ছি। এই গরু সম্পর্কে আপনাদের একটু বর্ণনা দেব। এই গরুটা কালো গরু, এটা আইডি গরু। দেখেন এর শিং দুটো অনেক সুন্দর, ছোট ছোট শিং। তার চোয়ালটাও অনেক সুন্দর, লেজটা সুটাম লেজ, দেখার মতো দৃশ্য। যার চারটা সুন্দর পা আছে, এটা সুস্থ সবল গরু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গরুটা দেখাচ্ছি সুন্দর করে ঘাস খাচ্ছে মনের মতো করে। আমরা আপনাদেরকে শ্যুট করে দেখাচ্ছি, একটু কাছে আসতি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটার চারদিকে আপনাকে দেখাই গরুটার, আপনারা আরো সুন্দর করে দেখুন। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে অনেক সুন্দর গরু, কিউট গরু, নম্র গরু। দেখেন তার মতো করে ঘাস খাচ্ছে, অন্যদিক কোনো ফলো নেই। এই যে দেখুন অনেক সুন্দর গরু, অসাধারণ অসাধারণ। আরো অন্যগুলো আপনাদেরকে দেখাই, অনেক এখানে আছে, দেখার মতো একটা দৃশ্য। এই দেখুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।